কম্পিউটার অন করার সাথে সাথে যদি এরকম বিপ বিপ সাউন্ড হয় এবং মনিটর না আসে তাহলে বুঝতে হবে র্যাম পাচ্ছে না। এটার সমাধান কি? চলুন দেখি। খুবই সহজ সমাধান, আপনি নিজেই করতে পারবেন। জাস্ট র্যামটা খুলে বাচ্চাদের ইরেজার দিয়ে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নেবেন এবং র্যাম স্লটের জায়গাটা ব্লোয়ার অথবা ব্রাশ দিয়ে ক্লিন করে নেবেন। র্যামের দুই পাশে থাকা লকটা চাপ দিলেই আনলক হয়ে যাবে এবং র্যামটা খুলতে পারবেন। পরবর্তীতে র্যামটা বসিয়ে 2 আঙ্গুল দিয়ে চাপ দিলে আবার লক হয়ে যাবে। এবার আমরা র্যামটা ইনসার্ট করে দেখি রান হয় কিনা। পাওয়ার বাটন প্রেস করলাম, এই যে দেখুন এখন কোনো সাউন্ড হচ্ছে না, তার মানে র্যাম পাচ্ছে এবং কম্পিউটার চালু হবে। একই সাথে মনিটরও চলে আসবে। এইভাবে আপনার র্যাম সম্পর্কিত সমস্যা নিজেই সমাধান করতে পারবেন। কম্পিউটার টেকনোলজি সম্পর্কে আরও টিপস জানতে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।